हेलो स्टूडेंट्स, वेलकम टू माय यूट्यूब ट्यूटोरियल मास्टर चैनल। देखो तुम्हारे सामने ट्यूटोरियल नहीं एलम जेटा हम गॉर्डन्स मॉडल। गॉर्डन्स मॉडल ठीक है, ये क्योंकि खूब इम्पोर्टेंट एवं 2015 ऑनर्स से देखते हमें तुम्हारे बार दिखे आंसर रखी और डाली दिखे तुम्हार क्वेश्चन रखी ठीक है। भलो कर बोझार चेष्टा कर। 2018 एक ही धरण अंक इसे सूतरा देखते एक मिल पाच देखते। तपर आबा 2019 इसे वाल्टर मॉडल इस तीनटे मॉडल तुम्हारे सबथे बेसि वाल्टर मॉडल तपर आसे गॉर्डन मॉडल। एम एम मॉडल खूब कम आंतु पड़े जो है तो जा विभिन्न परीक्षार जो खूब इम्पोर्टेंट। एट सिक्स सेमे आमदा जेनारे एवं अनार्स दूजे ही आ और एखे 10 मार्क्स थे फिनान्सियल मैनेजमेंटे तुम्हारा जान फिनान्सियल मैनेजमेंटे 10 मार्क्स थे खूब इम्पोर्टेंट चैप्टर थे अंक एवं जीवन जो परीक्षा देवे ना क्या परीक्षा दौ ना क्या सब परीक्षा क्योंकि डिविडेंड पॉलिसी चैप्टर का डिविडेंड डिसिशन चैप्टर क्योंकि थे बुझते कत गुरुत्वपूर्ण चैप्टर ठीक है। ये चैप्टारे क्योंकि जीवने मैं छाड़ा जाए तुम्हारे साथ ही थक तुम जो एम कम पढ़ो एम कम थक तुम जो सी ए पढ़ो सी ए ते रहे समस्त जगह क्योंकि ये सबजेक्ट रही है ठीक है। डिविडेंड पॉलिसी अच्छा एबार देखो अंकटा अंकटा देखते गिवेन आर्निंग पर शेयर 90 टाका दिए ठीक है। 90 टाका दिए हमें पढ़े जा पास लिखे जा तुम सुविधे हमें जानी फर्मूलाटा हे गॉर्डन्स मॉडल फर्मूला। तीनटे मॉडल आज तुम्हारे सिलेबस तीनटे मॉडल आलदा आलदा फर्मूला है। तो गॉर्डन्स मॉडल फर्मूलाटा इ हे मार्केट प्राइस पर शेयर इ हे आर्निंग पर शेयर ये देवा आज 90 टाका देखते। तरह कैलकुलेट मार्केट प्राइस अफ शेयर अफ ए कम्पानी यूजिंग गॉर्डन मॉडल बोले दिए गॉर्डन मॉडल व्यवहार कर मार्केट प्राइस अफ शेयर बेर कर मैं पीटा के बेर करते हैं ठीक है। यही क्योंकि बेर करते तरह की दिए देखो एखे डिविडेंड पे आउट रेशियो तुम्हार 30% आर 60% आटो पे आउट रेशियो आमार पे आउट रेशियो दुटो आज एक 30% और एक 60% अनेक क्षेत्र तीनटे थके जेरकम आप 2018 अंक बड़ो हो गए एक ही टाइप अंक दिए एक स्टेप कम आ देखो यार 60% कि एजुअली द कम्पानी ग्रोथ लेवल कम्पानीज ग्रोथ लेवल बोलते आर इज इक्वल टू 20% आर 20% ठीक है। आर 20% जदि है तेल 20% मान कि 20% मान कि 0.20 तैतो आर भैल्यू देखो आलदा दिए ग्रोथ मडल कौन है आप जानी ग्रोथ मडल होते गए देखो ये जो आर बेटार दैन के ही अर्थात कस्ट अफ इक्विटी थे आर्टा जो बड़ हो जाए तक से बोले ग्रोथ मडल और जो समान हो जाए तक नर्माल मडल और जो छोटो हो जाए तक बोले डिक्लाइनिंग मडल क्या एखे के कत के कत से देखते हैं तुम्हार तुम के हे केटा क्यों सर्वक्षेत्र समान है ठीक है। सर्वक्षेत्र समान ये बोले दिए 15% देखो एम भाव दिए केटा क्योंकि काछाची किच्छू दे शुद्ध गए जैगा जो गेचो से शुद्ध के भैल्यूटा देवा आज कारण जेहेतु दो इक्ुअल तक भैल्यूटा 15% देखने आर भैल्यू आवा दें कारण आर आर के जान समान तई क्योंकि तुम्हें कन्फ्यूज कर दिए अंक करार समय क्योंकि प्रश्न क्योंकि जेको समय दि कोश्चन सेलवेज ट्राई टू कन्फ्यूज स्टूडेंट क्यों कन्फ्यूज होना तेल 15% के ही के 15% मान हे 0.15 ठीक है। तो पार्सेंट मैं 100 दिए डिवाइड कर लेकिन तीनटे स्टेज पाँच क्योंकि देखते अंकटा
এইবার আমার ফর্মুলা কি আছে এইটা আমি তিনটি একসাথে করার চেষ্টা করব, কারণ এইটা হচ্ছে পি আউট রেশিও হচ্ছে 30% পি আউট রেশিও, তাই তো? তাই তো বললো 30% পি আউট রেশিও আমরা পেলাম। হ্যাঁ, 30% পি আউট রেশিও মানে কি? তোমার 0.30, তাই তো? 0.30 বা 0.30 আমরা পেলাম। এইখান থেকে বি এর ভ্যালুটা পেয়ে যাবে। দেখো তাহলে বি এর ভ্যালু কত হবে? দেখো বি এর ভ্যালু হবে 1 - 30% মানে 70% মানে 0.70, এবং প্রত্যেকটা ক্ষেত্রে বি এর ভ্যালু কিন্তু সমান হয়। বি মানে কি? বি মানে হচ্ছে রিটেনশন রেশিও, মনে রাখবে কিন্তু। হ্যাঁ, রিটেনশন রেশিও বি এর মানটা কিন্তু সর্বক্ষেত্রে সমান হয়। আর এর ভ্যালুটা কিন্তু চেঞ্জ আছে, প্রথমটা দেখতে পাচ্ছ 20% আছে, দ্বিতীয়টা হচ্ছে দেখতে পাচ্ছ যে 15% আছে, দেখতেই পাচ্ছ পাশেই, আর এটা 12% আছে। তারপর একটা তাহলে আর এর ভ্যালুটা কিন্তু পরিবর্তন হয়, বাকিগুলো মোটামুটি সমান থাকে। দেখো ইটা 90, তিনটেরই 90, তাহলে বি এর ভ্যালু সমান হয়ে গেল তিনটেই, তারপরে এই ই এর ভ্যালু সমান হয়ে গেল, কিন্তু আর এর ভ্যালুটা আলাদা থাকছে, এই ভ্যালুটা কিন্তু সমান তিনটে। ঠিক আছে, এইবার আমি ফর্মুলায় চলে যাবো। ফর্মুলায় কি দেওয়া আছে? ফর্মুলাতে এইটা দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তাহলে আমরা বসিয়ে দিই কি, প্রথমে চি বা ফর্মুলা আমি এখানেও লিখেছি, দেখো ফর্মুলা লিখেছি। ই কত আছে? প্রথমে 90, ই কত? 90, এই যে 90। তারপর হচ্ছে 1 - বি, বি কত? বি হচ্ছে 0.70। তারপরে এটা হচ্ছে ভাগ, এটা ভাগ, তার 0.15, 0.15 মানে কি? কেই, কেই ভ্যালুটা সবারই সমান হবে, এই যে কেই। দেখো তাহলে এই অবধি তোমার 90 থেকে একদম কেই ভ্যালু পর্যন্ত সবার সমান। দেখো তুমি সবার সমান, তিনটেরই সমান হবে, কেন একই রয়েছে। তাহলে এইখানে এসে কিন্তু তোমার পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এখানে বি এর ভ্যালুটা সমান আসছে 0.70, 0.70, 0.70, কিন্তু আর এর ভ্যালুতে যেহেতু পরিবর্তন হয়ে যাচ্ছে সেই কারণে দেখছো 0.20, দেখতে পাচ্ছ 0.20 এখানে আছে, আর এখানেও 0.15, আর এখানে 0.12। তাহলে এবার ক্যালকুলেটার দিয়ে তুমি করো, ক্যালকুলেটার তুমি ইউজ করো। দেখো 0.7 × 0.2 করলে কত হচ্ছে 0.14 হলো, আর এইদিকে তোমার এক থেকে যদি বাদ দিই তাহলে কত হলো 0.3। তাহলে 90 × 0.3 কত হচ্ছে দেখো 27, 27, আর 0.15 লিখে দিয়েছি। এইবার দুটো বাদ দাও কত হচ্ছে দেখো 0.15 - হচ্ছে 0.14 করলে কত হচ্ছে 0.01 হয়ে গেল। এইবার তুমি কি করবে 27 এর সাথে ডিভাইড করবে 0.01, ডিভাইড করলে কত হচ্ছে 2700। ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করছি। এইবার এইখানেও সিমিলারলি কি করব আমরা, এখানেও সিমিলারলি কিন্তু কালারটা চেঞ্জ করে নিই তাহলে বুঝতে পারবে। এখানেও সিমিলারলি গুণ করে দাও কত আছে 0.7 × 0.15 করলে কত হচ্ছে 0.105। ঠিক আছে, এবার তুমি কি করবে 0.15 থেকে ওটা বাদ দেবে, এখানে মাইনাস আসবেন, ওটা আগে লিখলে 0.045, একদম আমি এলাবোরেটলি করেছি, একদম সম্পূর্ণ কোনো স্টেপ বাদ দিইনি, দেখতে পাচ্ছ। এবার 27 ভাগ হচ্ছে তোমার 0.045 করলে কত হচ্ছে 600, দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু আমি যেরমভাবে করছি একদম সেইভাবে করবে, ছেড়ে ছেড়ে করবে, তাহলে ভুল হবে না। সিমিলারলি এখানে দেখো 0.7 × 0.12 তাহলে 0.084, বিয়োগ করে দাও 0.15,
এখানেও মাইনাস হবে না তাহলে পয়েন্ট জিরো সিক্স সিক্স ঠিক আছে তাহলে টোয়েন্টি সেভেন ভাগ হচ্ছে পয়েন্ট জিরো সিক্স সিক্স করলে কত হচ্ছে দেখো ফোর জিরো নাইন পয়েন্ট জিরো নাইন জিরো নাইন এরকম তা দুবার অব্দি নিয়ে নিলাম আমরা হয়ে গেল তাহলে দেখো আমাদের একটা পার্ট কমপ্লিট হলো যে পার্টটা থার্টি পার্সেন্ট আছে তারপরের পার্টটা আরেকটা আছে যেটা সিক্সটি পার্সেন্ট দেখতে পাচ্ছ সিক্সটি পার্সেন্ট পরের পার্টটা তাহলে সিক্সটি পার্সেন্ট যদি পরের পার্ট হয় আমি বলেছিলাম এটা একই হবে দেখতে পাচ্ছ রেট অফ ইন্টারেস্টটা প্রথমে কুড়ি তারপরে পনেরো পার্সেন্ট তারপরে বারো পার্সেন্ট রিটেনশন মানি আমরা চেঞ্জ হয়ে যাবে রিটেনশন মানি কিন্তু তিনটেতেই এক হবে কারণ রিটেনশনের সিক্সটি পার্সেন্ট ছিল তার মানে পয়েন্ট সিক্স জিরো হচ্ছে তাই রিটেনশন মানে কি বি মানে হচ্ছে ওয়ান মাইনাস রিটেনশন মানি হচ্ছে কি পেয়েছি এখানে সিক্সটি পার্সেন্ট ছিল তাহলে ওয়ান মাইনাস ফর্টি পার্সেন্ট তাই তো তার মানে হচ্ছে পয়েন্ট সিক্স জিরো ক্লিয়ার না এটা সিক্স সিক্সটি পার্সেন্ট ছিল সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে সিক্স জিরো তাহলে পয়েন্ট ফোর জিরো পয়েন্ট ফোর জিরো পয়েন্ট ফোর জিরো ক্লিয়ার দেখো এখানে ওয়ান মাইনাস হবে তাহলে হয়ে গেল তিনটে সমান কস্ট অফ ইকুইটি সমান হবে কস্ট অফ ইকুইটি দেখো পয়েন্ট ওয়ান ফাইভ কস্ট অফ ইকুইটি তিনটেরই সমান হবে পয়েন্ট ওয়ান ফাইভ তাহলে ফিফটিন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট শুধু রেট অফ ইন্টারেস্টে কিন্তু আলাদা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট আলাদা হচ্ছে এখানে ফিফটিন পার্সেন্ট এখানে টুয়েলভ পার্সেন্ট এখানে টোয়েন্টি পার্সেন্ট ঠিক আছে তাহলে এইবার আমি আবার অঙ্কে চলে আসি দেখো অঙ্কে চলে আসি অঙ্কে চলে আসি আমি একটু বড় করে নিই তোমরা বুঝতে পারবে তাহলে দেখো আমরা কি করছি সেকেন্ড পার্টটা করছি এই পার্টটা করছি তাই তো এই পার্টে বললাম নব্বই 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 থাকছে শুধু রেট অফ রিটার্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে রিটেনশন মানিটা একই রিটেনশন মানি চেঞ্জ হয়ে যাচ্ছে সিক্সটি পার্সেন্ট হচ্ছে তাহলে পয়েন্ট ফোর জিরো ওয়ান মাইনাস সিক্সটি পার্সেন্ট হচ্ছে ওয়ান মাইনাস সিক্সটি পার্সেন্ট তার মানে হচ্ছে ফোর জিরো হচ্ছে পয়েন্ট ফোর জিরো ওয়ান মাইনাস সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে পয়েন্ট ফোর জিরো ঠিক আছে তাহলে পয়েন্ট ফোর জিরো করে কিন্তু সবারই পয়েন্ট ফোর জিরো আসছে এটা আমরা জানি আর কস্ট অফ ইকুইটিটাও সমান হয় পয়েন্ট ওয়ান ফাইভ হবে ফিফটিন পার্সেন্ট হ্যাঁ এখানেও পয়েন্ট ওয়ান ফাইভ ডিপিটা সমান দেখতে পাচ্ছি সবারই একই এই আর পিতে চলে আসে পিতে আসলে কী হবে প্রথমেই ই হচ্ছে আবার চেঞ্জ করি কালিটা ইটা হচ্ছে তোমার নব্বই নাইনটি লিখলাম তারপরে কি আছে ওয়ান মাইনাস বি বি কত আছে বিটা তুমি পেয়েছি চল্লিশ পয়েন্ট ফোর জিরো বিটা পয়েন্ট ফোর জিরো দেখো আবার কিন্তু এই যে এইটা সবারই সমান তিনটেরই সমান হবে বলে দিয়েছিলাম আমি ঠিক আছে তারপর হচ্ছে কেইটা সমান হবে কেইটা কত আছে তোমার পয়েন্ট ওয়ান ফাইভ দেখো কেই অবধি সমান দেখতে পাচ্ছ চেঞ্জ কোথায় হবে বিটা সমান হবে পয়েন্ট ফোর জিরো বি শুধু রেট অফ ইন্টারেস্ট প্রথমটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট মানে পয়েন্ট টু জিরো বা ফিফটিন পার্সেন্ট আবার টুয়েলভ পার্সেন্ট হয়ে গেল এবার তুমি ক্যালকুলেটার আবার করো দেখো কত হচ্ছে প্রথমটা হচ্ছে নাইনটি ইন্টু কত হচ্ছে এক থেকে বাদ দাও তাহলে পয়েন্ট সিক্স করলে চুয়ান্ন ফিফটি ফোর হলো তাহলে চুয়ান্ন কিন্তু প্রতিটাই চুয়ান্ন হবে ক্লিয়ার তারপরে ওয়ান ফাইভ ওয়ান ফাইভ বসে গেল ওয়ান ফাইভ বসে গেল সবারই তারপরে ভেতরটা দেখো চার দুগুণে আট পয়েন্ট জিরো এইট এখানে চার পনেরো ষাট পয়েন্ট জিরো সিক্স এখানে চার বারো আটচল্লিশ পয়েন্ট জিরো ফোর এইট ঠিক আছে তোমরা একটু ক্যালকুলেটার দিয়েও করতে পারো কোনো অসুবিধে নেই দেখো পয়েন্ট ফোর ইন্টু পয়েন্ট ওয়ান ফাইভ কত হচ্ছে দেখো পয়েন্ট জিরো সিক্স হলো তারপরে এদিকে নিলে দেখা যাচ্ছে পয়েন্ট ফোর ইন্টু পয়েন্ট ওয়ান টু
কত হচ্ছে 0.04 ঠিক আছে মিললো এইবার কি করব আমরা বাদ দাও বাদ দিলে কত পাচ্ছি দেখো 0.15 মাইনাস 0.08 দেখতে পাচ্ছ এটা করলাম তাহলে এটা করলে কত হচ্ছে বাদ দিয়ে দাও 0.08 করলে কত হচ্ছে 0.07 এমনি থাকলো তারপর এটা কত হচ্ছে 0.15 মানে 0.09 এটা মুখোমুখি হয়ে যায় এটা এইটা একটু করে নাও একদম লাস্ট একটা দেখো 0.15 মাইনাস 0.048 তাই তো করলে হচ্ছে 0.102 ক্লিয়ার এইবার আমি শুধু ভাগ করে দেবো আমি বারংবার বলছি আমি একটু ইন ডিটেলে করেছি তোমাদের যাতে অসুবিধা না হয় তাও যদি তোমাদের কোন জায়গায় অসুবিধা হয় বলবে 0.07 করলে দেখো 771.4285 এরকম 771.428 মিলে গেল আমাদের তারপর একটা দেখো কি আছে 54/0.09 করলে কত হচ্ছে 600 হলো আর লাস্ট দেখো কত হচ্ছে তোমার 54/0.102 করলে 529.41 ঠিক আছে দেখতে পাচ্ছ তাহলে আমাদের এই অবধি হলো আমাদের বলেছিল শুধু প্রাইসটা বের করছে তাহলে কি এর ভ্যালু আমরা পেয়ে গেলাম 771/600/529.41 ছখানা পেয়েছি কিন্তু যেহেতু আমার কন্ডিশনগুলো আলাদা আলাদা আছে কিছু ক্ষেত্রে 2700/600/409.09 ঠিক আছে আশা করি সবাই বুঝতে পেরেছো যেখানে বুঝতে পারবে না বলবে আমি আবার বুঝিয়ে দেবো কমেন্ট বক্সে লিখবে না বুঝতে পারলে থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং মাই ভিডিও থ্যাংক ইউ